ভাই, আমি যে এলাকায় থাকি একটু যে ভালো মতন ভিডিওতে ভয়েস দেব তা এখন মানে হইতেছে না। কেননা যখন ভিডিও করি তখন তো ভয়েস দিই, ওই ভয়েসে এত নয়েজ যা মানে ভিডিওটা খুব বাজে লাগবে, তাই ভয়েসটা কাইটটা আবার মানে ভয়েস দিই, তাও মানে ভালো ভালো হয় না, কেননা বারবার গাড়ি আয় যায় তাতে কি ভয়েস ভালো হয়? আর আমি থাকি তো মোহাম্মদপুর আজিজ খান রোড। আমাদের দোকানের নাম হচ্ছে মা ইলেকট্রনিক্স। এখানে আপনার স্মার্ট টিভি, এলইডি টিভি, এলসিডি টিভি সারানো হয় এবং স্মার্টফোনও সারানো হয়। আর এই টিভিতে সমস্যা হয়েছে আপনার ডিসপ্লেটা লাগানো হয়েছে, ফিটিং করা হয়েছে, চালু করে দেখলাম যে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে।